1308-9 সালে উদ্বোধন পত্রিকার চতুর্থ বর্ষ নবম সংখ্যায় প্রকাশিত কবিতা গাই গীত শোনাতে তোমায়। গাই গীত শোনাতে তোমায়, ভালো মন্দ নাহি গণি, নাহি গণি লোক নিন্দা যশ কথা। দাস তোমা দোহাকার, সশক্তিক নমি তব পদে, আছো তুমি পিছে দাঁড়াইয়ে। তাই ফিরে দেখি তব হাসি মুখ, ফিরে ফিরে গাই কারে না ডরাই। জন্ম মৃত্যু মোর পদতলে, দাস তব জনমে জনমে দয়া নিধে। তব গতি নাহি জানি, মম গতি তাহাও না জানি। কে বা চায় জানিবারে, ভক্তি মুক্তি ভক্তি আদি যত, জপ তপ সাধন ভজন আজ্ঞা তব দিয়েছি তাড়ায়। আছে মাত্র জানা জানি, আস তাও প্রভু করো পার। চক্ষু দেখে অখিলে জগৎ, না চাহে দেখিতে আপনায়। কেন বা দেখিবে, দেখে নিজ রূপ, দেখিলে পরের মুখ। তুমি আঁখি মম, তব রূপ সর্বঘটে। ছেলে খেলা করি তব শনে, কভু ক্রোধ করি তোমা পরে। যেতে চাই দূরে পলাইয়ে, শিয়রে দাঁড়ায় তুমি রেতে নির্বাক আনন। চলো চলো আঁখি, চাহো মম মুখ পানে। অমনি যে ফিরি তব পায়ে ধরি, কিন্তু ক্ষমা নাহি মাগি। তুমি নাহি কর রোষ, পুত্র তব অন্য কে সহিবে প্রগল্ভতা। প্রভু তুমি প্রাণ সখা, তুমি মোর। কভু দেখি আমি তুমি, তুমি আমি। বাণী তুমি, বিনা পানে কণ্ঠে মোর। তরঙ্গে তোমার ভেসে যায় নরনারী। সিন্ধুরোলে তব হুহুঙ্কার, চন্দ্র সূর্যে তোমারি বচন। মৃদু মন্দ পবন আলাপ, এই সকল সত্য কথা। কিন্তু মানি অতি স্থূল ভাবে, তত্ত্বজ্ঞের এ নহে বারতা। সূর্য চন্দ্র চলগ্রহ তারা, কোটি কোটি মণ্ডলী নিবাস। ধূমকেতু বিজলি আভাস, সুবিস্তৃত অনন্ত আকাশ। মন দেখে কাম ক্রোধ লোভ মোহ আদি ভঙ্গ যথা তরঙ্গ লীলার। বিদ্যা অবিদ্যার ঘর, জন্ম জরা জীবন মরণ। সুখ দুঃখ দ্বন্দ্ব ভরা, কেন্দ্র যার অহম অহমিতি। ভুজোদ্দয় বাহির অন্তর, আর সমুদ্র আর সূর্য চন্দ্রমা। আতারক অনন্ত আকাশ, মন বুদ্ধি চিত্ত অহংকার। দেব যক্ষ মানব দানব, পশু পক্ষী কৃমি কীটগণ। অনুক দনুক জড়জীব, সেই সমক্ষেত্রে অবস্থিত। স্থূলতি এ বাহ্য বিকাশ, কেশ যথা শিরঃ পরে।
মেরুতটে হিমানি পর্বত, যোজন যোজন সে বিস্তার, অভ্রভেদী নিরভ্র আকাশে শত উঠে চূড়াতার। ঝকমকে জলে হিমশিলা, শত শত বিজলি প্রকাশ, উত্তর অয়নে বিবস্বান, একীভূত সহস্র কিরণ, কোটি বজ্র সমকর ধারা, ঢালে যবে তাহার উপর, শৃঙ্গে শৃঙ্গে মূর্ছিত ভাস্কর, গলে চূড়া শিখর গহ্বর। বিকট নিনাদে খসে পড়ে গিরিবর, স্বপ্ন সম জলে জল যায় মিলে। সর্ববৃত্তি মনের যখন একীভূত তোমার কৃপায়, কোটি সূর্য অতীত প্রকাশ, চিৎ সূর্য হয় যে বিকাশ। গলে যায় রবি শশী তারা, আকাশ পাতাল তলাতল, এ ব্রহ্মাণ্ড গোষ্পদ সমান। বাহ্যভূমি অতীত গমন, শান্ত ধাতু মন আস্ফালন নাহি করে। শ্লথ হৃদয়ের তন্ত্রী যত, খুলে যায় সকল বন্ধন। মায়া মোহ হয় দূর, বাজে তথা অনাহত ধ্বনি। তব বাণী শুনি সসম্ভ্রমে, দাস তব প্রস্তুত সতত, সাধিতে তোমার কাজ। আমি বর্তমান অনন্ত ব্রহ্মাণ্ড গ্রাসী যবে, প্রলয়ের কালে জ্ঞান জ্ঞেয় জ্ঞাতা লয়। অলক্ষণ অতর্ক জগৎ, নাহি থাকে রবি শশী তারা। সে মহানির্বাণ নাহি কর্ম করুণ কারণ। মহা অন্ধকার ফেরে অন্ধকার বুকে, আমি বর্তমান। আমি বর্তমান প্রলয়ের কালে, অনন্ত ব্রহ্মাণ্ড গ্রাসী যবে। জ্ঞান জ্ঞেয় জ্ঞাতালয়, অলক্ষণ অতর্ক জগৎ, নাহি থাকে রবি শশী তারা। মহা অন্ধকার ফেরে অন্ধকার বুকে, ত্রিশূন্য জগৎ শান্ত সর্বগুণ ভেদ। একাকার সূক্ষ্মরূপ শুদ্ধ পরমাণুকায়, আমি বর্তমান। আমি হই বিকাশ আবার, মম শক্তি প্রথম বিকার। আদিবাণী প্রণব ওঙ্কার, বাজে মহাশূন্য পথে। অনন্ত আকাশ শোনে মহানাদ ধ্বনি, তেজে নিদ্রা কারণ মণ্ডলী। পায় নবপ্রাণ অনন্ত অনন্ত পরমাণু। লম্ফ ঝম্ফ আবর্ত উচ্ছ্বাস, চলে কেন্দ্র প্রতি দূর অতি দূর হতে। চেতন পবন তোলে উর্মিমালা, মহাভূত সিন্ধু পরে। পরমাণু আবর্ত বিকাশ, আস্ফালন পতন উচ্ছ্বাস। মহাবেগে ধায় সে তরঙ্গ রাজি। অনন্ত অনন্ত খণ্ড তার, উৎসারিত প্রতিঘাত বলে। ছোটে শূন্য পথে খগৌল মণ্ডল রূপে। ধায় গ্রহ তারা, ফেরে পৃথ্বী মনুষ্য আবাস। আমি আদি কবি, মম শক্তি বিকাশ রচনা। জড় জীব আদি যত,
আমি করি খেলা শক্তিরূপা মম মায়া শনে, একা আমি হই বহু দেখিতে আপন রূপ। আমি আদি কবি, মম শক্তি বিকাশ রচনা, জড় জীব আদি যত মম আজ্ঞা বলে বহে ঝঞ্ঝা পৃথিবী উপর। গর্জে মেঘ অশনি নিনাদ, মৃদুমন্দ মলয় পবন, আসে যায় নিঃশ্বাস প্রশ্বাস রূপে, ঢালে শশী এই মকর ধারা। তরুলতা করে আচ্ছাদন, ধরা বপু তোলে মুখ, শিশির মার্জিত ফুল্ল ফুল রবি পানি।